Welcome back to my channel, it's Masood sir. Today, I'll scaffold the text Three Questions by Leo Tolstoy. Three Questions by Leo Tolstoy. Ajke Leo Tolstoy-er Three Questions niye amra alochona korbo. काउंट लेव निकोलियोविच टॉल्स्टॉय पूर्ण नाम काउंट लेव निकोलियोविच टॉल्स्टॉय वाज बोर्न इन द ईयर 1828 एंड डाइड इन द ईयर 1910 1828 साले जन्मग्रहण करेछिलेन एवं मृत्युबरण करें 1910 साले वाज अ रशियन राइटर तिनी छिलेन एकजन रशियार लेखक of world wide fame bishwo joda khyati sampanno his novels tar upanyas guli are marked chinhito chilo by sharp psychological insights gobhir manostattik upolobdhir dara and ebong graphic description of reality bastober पुंखानुपुंखो वर्णनार द्वारा हिज मोस्ट नोटेड वर्क्स तार विख्यात काजगुलिर मध्य उल्लेखयोग्य और उल्लेखयोग्य होच्छे वार एंड पीस व्हिच वाज पब्लिश्ड इन द ईयर 1809 वार एंड पीस जेटा 1809 साले प्रकाशित हुएछिलो सेबास्टोपल स्केचेस which was published in the year 1855 Sebastopol sketches jeta prokashito hoyechilo 1855 sale and Anna Karenina which was published in the year 1877 ebong Anna Karenina jeta prokashito hoyechilo 1877 sale through the tale of a jar jarer ghotonar moddho diye जार के ना जार होच्छे राशियार सम्राटेर उपाधि राशियार सम्राटदेर बला होतो जार तो जारेर गल्पेर मध्य दिए जारेर उपाख्यानेर मध्य दिए हु वांटेड टू नो जिनी जानते चेयेछिलेन द नेचर अफ एप्रोप्रिएट काउन्सिल एंड एक्शन प्रकृति सठिक उपदेशेर एवं काजेर Tolstoy reveals Tolstoy प्रकाश करेछेन an illuminating notion एकटा बुद्धिदीप्त धारणा about the duties of man मानुषेर कर्तव्य सम्पर्के this simple tale ei सहज गल्पटि सरल गल्पटि is loaded with पूर्ण होयेछे deep thoughts गभीर धारणा द्वारा On the way, je pothe human beings, manushera, should, uchit, conduct their actions, tader kormo, porichalona korbe. Amra ebar golpe chole jai. It once occurred to a certain jar. Ekoda, ekta bishesh jarer mone hoyechilo that if he always knew je jodi she sob shomoy jante pare the right time to begin everything shothik shomoy kono kaj shuru korar if he knew jodi she jante pare who were the right people to listen to kara sei shothik byakti jader kotha shona uchit and ebong whom to avoid एबों काके एड़िए चला उचित एंड एबों अबव ऑल सर्वोपरि इफ ही ऑलवेज न्यू जदि से सब समय जानते पारे व्हाट वाज द मोस्ट इम्पोर्टेंट थिंग कोनटा सबचाइते गुरुत्वपूर्ण विषय टू डू काज करार बा करार ही उड नेवर फेल ताहले से कखनोई व्यर्थ होबे ना इन एनीथिंग कोनो किछुते ही माइट अंडरटेक जेटा से ग्रहण करबे जे काजटी से करते जाबे ताते से कखनोई व्यर्थ होबे ना एंड दिस थॉट
এবং এই চিন্তা ভাবনা হ্যাভিং অকার্ড টু হিম তার যখন মনে হলো তার যখন মনে উদিত হলো হি হ্যাড ইট প্রোক্লেমড তিনি ঘোষণা করলেন থ্রু আউট হিজ কিংডম তার সমস্ত রাজ্য জুড়ে দ্যাট হি উড গিভ তিনি দেবেন আ গ্রেট রিওয়ার্ড একটা বড় পুরস্কার টু এনিওয়ান তাকেই হু উড টিচ হিম যে তাকে শেখাবে হোয়াট ওয়াজ দ্য রাইট টাইম ফর এভরি অ্যাকশন প্রত্যেক কাজের সঠিক সময় কোনটি অ্যান্ড হু ওয়ের দ্য মোস্ট নেসেসারি পিপল এবং কারা সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ অ্যান্ড হাউ হি মাইট নো এবং সে কিভাবে জানতে পারবে হোয়াট ওয়াজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং টু ডু কোন কাজটা সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা তাকে করতে হবে অ্যান্ড লার্নেড ম্যান কেম টু দ্য জার এবং শিক্ষিত ব্যক্তিরা বিজ্ঞ ব্যক্তিরা জারের কাছে এলেন বাট দে অল আনসার্ড হিজ কোয়েশ্চনস ডিফারেন্টলি কিন্তু তারা প্রত্যেকেই তার প্রশ্নের উত্তর আলাদা আলাদা দিলেন ভিন্ন ভিন্ন দিলেন ইন রিপ্লাই টু দ্য ফার্স্ট কোয়েশ্চন প্রথম প্রশ্নের উত্তরে সাম সেড কেউ বললেন দ্যাট যে টু নো দ্য রাইট টাইম সঠিক সময় জানতে ফর এভরি অ্যাকশন প্রত্যেক কাজের ওয়ান মাস্ট একজনকে অবশ্যই ড্র আপ তৈরি করতে হবে ইন অ্যাডভান্স অগ্রিম আ টেবল অফ ডেইজ মান্থস অ্যান্ড ইয়ার্স একটা সময় সারণী দিন মাস এবং বছরের অ্যান্ড এবং মাস্ট লিভ স্ট্রিক্টলি অ্যাকর্ডিং টু ইট এবং এটা অনুযায়ী তাকে জীবন নির্বাহ করতে হবে অনলি দাস এইভাবেই সেড দে তারা বলল কুড এভরিথিং বি ডান অ্যাট ইটস প্রপার টাইম কোনো কিছু সঠিক সময়ে করা যাবে আদার্স ডিক্লেয়ার্ড অন্যরা ঘোষণা করল দ্যাট ইট ওয়াজ ইম্পসিবল এটা অসম্ভব টু ডিসাইড সিদ্ধান্ত নেওয়া বিফোর হ্যান্ড আগে থেকেই দ্য রাইট টাইম সঠিক সময় ফর এভরি অ্যাকশন প্রত্যেকটি কাজের বাট দ্যাট কিন্তু সেটা নট লেটিং ওয়ান সেলফ বি অ্যাবজর্ভড ইন আইডল পাস টাইমস কিন্তু সেটা অবশ্যই একজনকে যেন অলসভাবে জীবনযাপন করতে বাধ্য না করে ওয়ান শুড একজনের অবশ্যই উচিত অলওয়েজ অ্যাটেন্ড যোগ দেওয়া টু অল সব কিছুতেই দ্যাট ওয়াজ গোয়িং অন যেটা ঘটছে তাতে অ্যান্ড দেন এবং তারপর ডু করতে হবে হোয়াট ওয়াজ মোস্ট নিডফুল যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেই কাজটা আদার্স অন্যরা অন্য বিজ্ঞ ব্যক্তিরা অগেইন আবারও সেইড বললেন দ্যাট হাউ এভার অ্যাটেন্টিভ যতটা মনোযোগশীল দ্য জার মাইট বি জার হন না কেন টু হোয়াট ওয়াজ গোয়িং যেটা ঘটছে অন গোয়িং যেটা ঘটছে ইট ওয়াজ ইম্পসিবল এটা অসম্ভব ফর ওয়ান ম্যান একজনের পক্ষে টু ডিসাইড কারেক্টলি সঠিক সিদ্ধান্ত নেওয়া দ্য রাইট টাইম ফর এভরি অ্যাকশন সঠিক সময় প্রত্যেকটি কাজের বাট দ্যাট কিন্তু সেটা হি শুড হ্যাভ আ কাউন্সিল অফ ওয়াইজ ম্যান তার উচিত একটি বিজ্ঞ লোকেদের পরিষদ রাখা হু উড যারা হু উড হেল্প যারা তাকে সাহায্য করবে হু উড হেল্প হিম যারা তাকে সাহায্য করবে টু ফিক্স দ্য প্রপার টাইম ফর এভরিথিং সব কিছু করার আগে সঠিক সময় স্থির করতে বাট দেন কিন্তু তারপর আগেইন আবারও আদার সেড অন্যেরা বললেন দেয়ার ওয়ার সাম থিংস সেখানে কিছু জিনিস আছে হুইচ কুড নট ওয়েট টু বি লেড যেটা অপেক্ষা করে না টু বি লেড বিফোর এ কাউন্সিল কোনো পরিষদের সামনে কোনো কাজ রাখার অপেক্ষা অনেক সময় করা যায় না বাট অ্যাবাউট হুইচ কিন্তু যেটা সম্পর্কে ওয়ান হ্যাড একজনের থাকে অ্যাডভান্স খুব দ্রুত টু ডিসাইড সিদ্ধান্ত নেওয়া
whether to undertake them or not. অর্থাৎ এখানে লেখক বলছেন যে অনেক সময় পরিষদের সামনে কোনো কিছু পেশ করার সময় থাকে না, কিন্তু যেটা সম্পর্কে একজনকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয় সেটা সে গ্রহণ করবে না গ্রহণ করবে না। বাট ইন অর্ডার টু ডিসাইড দ্যাট, কিন্তু এটা সিদ্ধান্ত নিতে গেলে ওয়ান মাস্ট নো, একজনকে অবশ্যই জানতে হবে বিফোর হ্যান্ড, আগে থেকেই, হোয়াট ওয়াজ গোয়িং টু হ্যাপেন, কি ঘটতে চলেছে সেইটা। ইট ইজ অনলি ম্যাজিশিয়ান্স হু নো দ্যাট, এটা একমাত্র জাদুকরেরা জানে। অ্যান্ড এবং দেয়ার ফোর, সুতরাং ইন অর্ডার টু নো, জানতে গেলে দ্য রাইট টাইম ফর এভরি অ্যাকশন, প্রত্যেকটা ঘটনার প্রত্যেকটা কাজের সঠিক সময়, ওয়ান মাস্ট কনসাল্ট ম্যাজিশিয়ান্স, একজনের অবশ্যই জাদুকরদের কনসাল্ট অর্থাৎ তাদের পরামর্শ নিতে হবে। ইকুয়ালি, একইভাবে, ভেরিয়াস ওয়ের দ্য আনসার্স টু দ্য সেকেন্ড কোয়েশ্চেন, দ্বিতীয় প্রশ্নের উত্তরও ছিল বিভিন্ন ধরনের। সাম সেড, কেউ কেউ বললেন, দ্য পিপল দ্য যার মোস্ট নিডেড ওয়ার হিজ কাউন্সিলার্স, কেউ কেউ বললেন যে মানুষ যাদেরকে যারের সবচাইতে বেশি প্রয়োজন তারা হচ্ছেন যারের পরিষদ বর্গ। আদার্স, অন্যেরা, দ্য প্রিস্ট, অন্যেরা বললেন পুরোহিতরা সবচাইতে প্রয়োজনীয় ব্যক্তি। আদার্স, অন্যেরা আবার বললেন কি, দ্য ডক্টর্স, চিকিৎসকেরা প্রয়োজনীয় ব্যক্তি। হোয়াইল সাম সেড, যখন কেউ কেউ বললেন দ্য ওয়ারিয়ার্স ওয়ার দ্য মোস্ট নেসেসারি, যোদ্ধারাই হচ্ছেন সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। টু দ্য থার্ড কোয়েশ্চেন, তৃতীয় প্রশ্নের উত্তরে, অ্যাজ টু হোয়াট ওয়াজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট অকুপেশন, সবচাইতে গুরুত্বপূর্ণ পেশা কাজ কী হবে, সাম রিপ্লাইড, কেউ কেউ বললেন দ্যাট দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং ইন দ্য ওয়ার্ল্ড ওয়াজ সায়েন্স, পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিজ্ঞান। আদার্স সেইড, অন্যেরা বললেন ইট ওয়াজ স্কিল ইন ওয়ারফেয়ার, যুদ্ধে দক্ষতা। অ্যান্ড আদার্স, এবং অন্যান্যরা আগেইন, আবারও পুনরায়, দ্যাট ইট ওয়াজ রিলিজিয়াস, দ্যাট ইট ওয়াজ রিলিজিয়াস ওয়ার্শিপ, এটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ হচ্ছে ধর্মীয় উপাসনা করা। ধন্যবাদ সকলকে, আমরা পরের ভিডিওতে বাকি অংশটি নিয়ে আলোচনা করবো।